আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি স্টেবিলাইজারের সমস্যা ও সমাধান। তো চলুন দেখা যাক এর ভিতরে আসলে কি এত হালকা ওজনের একটি স্টেবিলাইজার। তো দেখতে পাচ্ছেন আমাদের স্টেবিলাইজারটিতে ভোল্টেজ যাচ্ছে না। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে দিয়ে রাখবেন। তো চলুন আমরা স্টেবিলাইজারটি খুলে আপনাদের দেখাচ্ছি যে আসলে এর ভেতরে কি আছে আর এর সমস্যাটা কি। তো আমরা স্টেবিলাইজারটি খুলে ওয়াশ করে নেব। দেখতে পাচ্ছেন ভিতরে শুধু একটা ট্রান্সফরমার আর একটি সার্কিট, আর কিছু নেই। তো আপনারা বুঝতে পারছেন যে এটা স্টেবিলাইজার না কি অন্য কিছু। শুধু মানুষকে ধোঁকায় দেওয়া হচ্ছে। তো আগে সার্কিটটি খুলে দেখব যেটি দিয়ে আসলে মূলত কি কাজটি করানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটি দিয়ে শুধু রিলের থেকে এসি ভোল্টেজটা অন অফ করা হয়েছে। তো মূলত এটি একটি টাইমার সার্কিট। তো এটি দিয়ে আসলে কোনো ভোল্টেজের কাজ হবে না। তো ভোল্টেজ যা থাকবে তাই আপনাদের আউট হয়ে যাবে। তো যাই হোক, এত কথার দরকার কি, আমার কাজ রিপেয়ার করা। তো আজকে আপনাদের এটি রিপেয়ার করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সুইচটা মেপে দেখছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সুইচটি কিন্তু আমাদের ভালো আছে। তো এখন আমরা ট্রান্সফরমারটা, যেহেতু ট্রান্সফরমার দিয়ে আমরা সার্কিটটি চালু করানো হয়েছে, তো আমরা ট্রান্সফরমারটি এখন মেপে দেখব। তো আমরা তারটি কেটে নেব। তো আপনারা স্টেবিলাইজার কিনলে অবশ্যই ভালোটাই কিনবেন। এরকম বোয়া মার্কা স্টেবিলাইজার আপনারা কিনবেন না। এটা আপনাদের কোনো উপকার তো হবেই না, অযথা টাকাগুলো নষ্ট হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ট্রান্সফরমারটা খারাপ। তো আমরা এখন ট্রান্সফরমারটি খুলে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের ট্রান্সফরমারটি খোলা হয়ে গেছে। এখন আমরা আউটপুট তারগুলো খুলে নিলাম। দেখতে পাচ্ছেন একটি মাত্র 1000 মিলিঅ্যাম্পিয়ার 9 ভোল্টের একটি ট্রান্সফরমার দেওয়া হয়েছে। তো যাই হোক, যা দেওয়া ছিল আমরা পুনরায় আবার তাই দিয়ে দেব, যেহেতু আমার এটি রিপেয়ার করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা নতুন একটা ট্রান্সফরমার লাগিয়ে নিয়েছি। তো এটি আপনাদের মেপে দেখাচ্ছি যে আমাদের ট্রান্সফরমারটি এখন ঠিক আছে। তো আমরা এই ট্রান্সফরমারটি এখন লাগিয়ে নেব। তো আমরা ট্রান্সফরমার এসি তারটাও আমরা ঝালা করে নেব। তো আমরা অ্যাম্পিয়ার টিউব ঢুকিয়ে ট্রান্সফরমার এসি আরেকটা তার ঝালা করে নেব। তো আমাদের জ্বালা হয়েছে। আমরা এখন আবার সেটিং করে দেখব যে পাওয়ার ঠিক আছে কিনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমাদের এখন আপনাদের লাইন দিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের লাইনটা ইন হয়েছে। তো আমাদের সার্কিটটি চালু হয়ে গেছে, মানে ভোল্টেজটি আউট হয়ে গেছে। তো এখন আপনাদের এটি লোড দিয়ে দেখাচ্ছি যে আসলে এটি লোড নাই কিনা। তো দেখতে পাচ্ছেন আমি 600 ওয়াটের একটি ব্লোয়ার দিয়ে লোড দিয়েছি। তো ভালো থাকবেন সবাই।